দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির উন্নতির মধ্যেই দুঃসংবাদ এসেছে হবিগঞ্জের মানুষের জন্য। যমুনায় পানি বৃদ্ধি অব্যাহত, নদী ভাঙনে দিশেহারা পাড়ের মানুষ। দ্রুত বাড়ছে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা, ক্ষতিগ্রস্ত ফসলি জমি। অতিবৃষ্টি ও উজানে নেমে আসা ঢলে ডুবেছে রাস্তা, প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। নতুন করে শঙ্কায় সুনামগঞ্জের মানুষ। এবার উত্তরাঞ্চলে বন্যার সংখ্যা, কুড়িগ্রামে বাড়ছে নদ নদীর পানি, তলিয়ে গেছে ফসলি জমি, বাড়িঘরে ঢুকছে পানি। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা দিনের গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনামগুলো। এবার জেনে নিন বিস্তারিত। সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। এতে কষ্টে দিন পার করছেন সিলেট বিভাগের এই দুই জেলার মানুষ। এবার বন্যা চোখ রাঙাচ্ছে হবিগঞ্জের দিকে। কুশিয়ারা নদীর পানি বাড়ায় জেলাটির নদী তীরবর্তী মানুষের মাঝে বন্যা আতঙ্ক বিরাজ করছে। যে কোনো সময় লোকালয়ে পানি প্রবেশ করে তলিয়ে যেতে পারে ভিটে মাটি। ইতিমধ্যে কুশিয়ারা নদী ঘেঁষা দীঘলবাগ ইউনিয়নের মাধবপুর ও গালিমপুর বন্যার পানিতে প্লাবিত হওয়ায় পানিবন্দী রয়েছেন কয়েক শতাধিক পরিবার। বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে অনেকে। রাত জেগে বাঁধ পাহারা দিচ্ছেন বেশ কয়েকটি গ্রামের মানুষ। প্রশাসনও নিয়মিত নজরদারি করছে। জানা গেছে, টানা বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে কুশিয়ারা সহ অন্যান্য নদ নদীর পানি ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে আতঙ্ক উৎকণ্ঠা দেখা দিয়েছে কুশিয়ারার তীরবর্তী দীঘলবাগ ইউনিয়নের বিভিন্ন গ্রামের মানুষের মাঝে। বন্যা নিয়ন্ত্রণে বাঁধ মেরামতে ইতিমধ্যে ফেলা হচ্ছে বালু ভর্তি ব্যাগ। হবিগঞ্জের জেলা প্রশাসক ইশরাত জাহান, অতিরিক্ত জেলা প্রশাসক মিন্টু চৌধুরী, জেলা প্রকৌশলী আব্দুল বাতির, উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মহিউদ্দিন, উপজেলা প্রকৌশলী সাব্বির আহমেদ, হবিগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মিনহাজ আহমেদ শোভন, দীঘলবাগ ইউনিয়নের চেয়ারম্যান সালিক মিয়া নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করেছেন। ফাদুল্লাহ এলাকার রহিম মিয়া বলেন, বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কিছু অংশ দেবে গেছে। পানি একেবারে বাঁধের সঙ্গে লেভেল হয়ে আছে। পানি আরেকটু বাড়লে ফাদুল্লাহ সহ আশেপাশের গ্রাম প্লাবিত হতে পারে। জেলা প্রশাসক ইশরাত জাহান বলেন, বন্যা প্রতিরোধে বাঁধ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। কোথাও বাঁধ ভেঙে গেলে ও নিম্নাঞ্চল পানি প্রবেশ করলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানানোর জন্য এলাকাবাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে। তিনি আরও বলেন, দীঘলবাগের মাধবপুর, গালিমপুরে কিছু অংশে পানি উঠেছে। ইতিমধ্যে ক্ষতিগ্রস্তদের মাঝে প্রশাসনের পক্ষ থেকে সহায়তা প্রদান করা হয়েছে। এদিকে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিরাজগঞ্জের যমুনা নদীতে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এতে নদী ভাঙনের পাশাপাশি প্রতিদিন নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পানি বৃদ্ধির কারণে যমুনা নদীর চরাঞ্চলে ফসলি জমি তলিয়ে গেছে। ফলে বিপাকে পড়েছেন এই অঞ্চলের কৃষকেরা। দ্রুত গতিতে পানি বাড়তে শুরু করায় জেলার বিভিন্ন উপজেলায় নদী তীরবর্তী অঞ্চলে ভাঙন শুরু হয়েছে। গাজীপুর উপজেলার নাটুয়াপাড়া রক্ষা বাঁধ ফসলি জমি এবং চৌহালি উপজেলার মিটুয়ানি সরকারি প্রাথমিক বিদ্যালয়, চর সলিমাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেইনানই সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ আশপাশের কয়েকটি গ্রামের বহু ঘরবাড়ি ও ফসলি জমি হুমকির মুখে পড়েছে। এতে নদী তীরবর্তী অঞ্চলের মানুষেরা ভাঙন আতঙ্কে দিন পার করছে। পানি বৃদ্ধির কারণে প্রতিদিন নদীর নিম্নাঞ্চলের নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। চৌহালি উপজেলার বাঘুটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম মোল্লা জানান, শুনেছি চৌহালির দক্ষিণাঞ্চল রক্ষায় স্থায়ী তীর সংরক্ষণে ৪৯ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদনের অপেক্ষায়। তবে কবে নাগাদ এটি অনুমোদন ও কাজ শুরু করবে তা জানা নেই। বর্ষার আগে কাজটি শুরু করলে হয়তো দক্ষিণাঞ্চলের বহু বাড়িঘর রক্ষা পেত। গত এক সপ্তাহে নদী পাড়ের প্রায় ৫০টি বাড়ি ভিটা নদীতে বিলীন হয়েছে। গাজীপুরের নাটুয়ারপাড়া ইউপি সদস্য চেয়ারম্যান আব্দুল মান্নান বলেন, যমুনার ভাঙনে নাটুয়ারপাড়া ইউনিয়নের অনেকগুলো বাড়ি নদীতে ভেঙে গেছে। যমুনায় পানি বৃদ্ধিতে নাটুয়ারপাড়ার পশ্চিমে বেশ কিছুদিন ধরে নদী ভাঙন শুরু হয়েছে। ভাঙনের বিষয়টি পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় সংসদ সদস্যকে জানানো হয়েছে। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী হায়দার আলী বলেন, গাজীপুর উপজেলার নাটুয়ারপাড় বাঁধটি রক্ষায় আমরা এরই মধ্যে ৮,০০০ বস্তা ফেলেছি। আবারও ভাঙন দেখা দেওয়ায় আরও ২,০০০ বস্তা বরাদ্দ দেওয়া হয়েছে। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী শফিকুল ইসলাম জানান, এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শাহজাদপুর উপজেলার কৈজুরি পর্যন্ত স্থায়ী বাঁধ নির্মাণের জন্য ৬৫০ কোটি টাকা প্রকল্প অনুমোদন হয়েছে। টেন্ডার প্রক্রিয়া শেষে এরই মধ্যে কাজও শুরু হয়েছে। বাঁধের নির্মাণের কাজ শেষ হলে এই এলাকায় আর ভাঙন দেখা দেবে না। বর্ষা মৌসুমে ভাঙন রোধে বালুর বস্তা ফেলা হচ্ছে।
সুনামগঞ্জের আবারও কয়েক জায়গায় বাড়তে শুরু করেছে পানি। অব্যাহত ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে সুনামগঞ্জের জগন্নাথপুরে নিম্নাঞ্চলের লোকজন পানিবন্দী হয়ে পড়েছে। ডুবে যাচ্ছে গ্রামীণ রাস্তাঘাট, দুর্ভোগে পড়ছে মানুষ। এর মধ্যে ভবের বাজার সৈয়দপুর নয়াবন্দর সড়কের সৈয়দপুর এলাকা পানিতে তলিয়ে গেছে। ফলে এই সড়কে উপজেলা সদরের সঙ্গে সরাসরি যান চলাচল বন্ধ হয়েছে। এছাড়া পাটলি ইউনিয়নের লামার শুলগঞ্জ ও তলা সড়ক পানিতে ডুবে যাওয়ায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। উপজেলার কুশিয়ারা ও নলজুর নদী সহ বিভিন্ন নদ নদী ও হাওরে পানি বৃদ্ধি পাওয়ায় উপজেলার একটি পৌরসভা ও ৮টি ইউনিয়নের অর্ধশতাধিক গ্রামের লোকজন পানিবন্দী হয়ে পড়েছে। বন্যা পরিস্থিতি নিয়ে জগন্নাথপুর উপজেলা প্রশাসনের আয়োজনের এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন ইউনিয়নের জনপ্রতিনিধিরা জানান, উজান থেকে বন্যার পানিতে ভাটি অঞ্চলে প্লাবিত হচ্ছে। বেশ কিছু গ্রামীণ রাস্তাঘাট পানিতে ডুবেছে, তবে এখনও পরিস্থিতি ভালো রয়েছে। উজানের পানি নামলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। জগন্নাথপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাজেদুল ইসলাম বলেন, আমরা পরিস্থিতি সার্বক্ষণিক নজরে রাখছি। এর মধ্যে পানিবন্দী পরিবারের লোকজনের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। শেষ করছি উত্তরাঞ্চল বন্যার খবর দিয়ে। টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে কুড়িগ্রাম, ব্রহ্মপুত্র, দুধকুমার, ধরলা ও তিস্তা সহ সবকটি নদ নদীর পানি বাড়ছে। অব্যাহত পানি বৃদ্ধিতে এসব নদ নদী অববাহিকার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে ফসলি জমি তলিয়ে গেছে। বাড়িঘরের চারপাশে তৈরি হয়েছে জলাবদ্ধতা। বোরো ধান নিয়ে বিপাকে পড়েছেন অববাহিকার চাষিরা। বন্যার আশঙ্কা করছেন তারা, তবে এখনই বন্যার আশঙ্কা নেই বলে জানিয়েছে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের বাসিন্দা বেলাল হোসেন জানান, ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলের নিচু এলাকা ইতোমধ্যে তলিয়ে যেতে শুরু করেছে। অনেকের বাড়িঘরের চারপাশে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকলে বন্যা হতে পারে। প্রতিদিনই পানি বাড়ছে। ব্রহ্মপুত্র ও দুধকুমার নদের তীরবর্তী অনেক ফসলি জমি পানিতে নিমজ্জিত হয়ে গেছে। বাসিন্দারা বন্যা মোকাবেলায় প্রস্তুতি নেওয়ার চেয়ে নিজেদের আবাদ করা ধান রক্ষায় দিশেহারা হয়ে পড়েছেন। যাত্রাপুর হাট এলাকার বাসিন্দা উজ্জ্বল বলেন, গত কয়েকদিন ধরে দ্রুত পানি বাড়ছে। ব্রহ্মপুত্রের পানি বৃদ্ধি পেয়ে যাত্রাপুর হাটের নিচু এলাকার পানি প্রবেশ করেছে। নাগেশ্বরী উপজেলার বাসিন্দা মামুনুর রশিদ জানান, তাদের এলাকাতেও নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নে ঘুরে এসে তিনি বলেন, সেখানে নদীর পানি বৃদ্ধির পাশাপাশি জলাবদ্ধতার কারণে স্থানীয় বাসিন্দাদের ধানক্ষেত পানিতে ডুবে গেছে। এদিকে পাওবো জানিয়েছে, আগামী কয়েকদিন ব্রহ্মপুত্রের পানি বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। ধরলা ও তিস্তা সহ অন্যান্য নদ নদীর পানি স্থিতিশীল থাকতে পারে, তবে এখনও জেলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার পূর্বাভাস পাওয়া যায়নি। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আবদুল্লাহ আল মামুন বলেন, স্থানীয়ভাবে বৃষ্টিপাত এবং সীমান্তবর্তী ভারতীয় অংশে ভারী বৃষ্টির কারণে জেলার নদ নদীর পানি বাড়ছে। তিস্তা অববাহিকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ঝুঁকিপূর্ণ থাকলেও তা মেরামতে কাজ চলছে জানিয়ে পাওবো নির্বাহী প্রকৌশলী বলেন, জেলার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে নদী ভাঙন রোধে কাজ চলমান রয়েছে। প্রচুর পরিমাণ জিও ব্যাগ প্রস্তুত রাখা হয়েছে। যে কোনো জরুরি অবস্থা মোকাবেলা প্রস্তুতি রয়েছি আমরা। সুপ্রিয় দর্শক, সিলেটের ভয়াবহ বন্যার প্রকোপ থেকে বের হতে না হতে সিরাজগঞ্জ ও কুড়িগ্রাম থেকে বন্যার আশঙ্কার খবর পাওয়া যাচ্ছে। তবে প্রশাসনের আগাম প্রস্তুতি থাকলে সিলেট ও সুনামগঞ্জের যে দুর্ভোগ ও ক্ষয়ক্ষতি সেটা অনেকটাই কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আপনিও কি তাদের সাথে একমত? ইয়েস কিংবা নো লিখে আপনার মতামত জানান। এছাড়াও আপনি আপনার আশেপাশের বন্যা পরিস্থিতি কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এছাড়াও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।